পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর তিনটি পাখি। নাম্বার 1, হার্পি ঈগল। আমেরিকার জঙ্গলের রাজা, বানর, স্লথ, এমনকি ছোট হরিণও তুলে নিয়ে যায়। নাম্বার 2, আফ্রিকান ক্রাউন্ড ঈগল। এদের ডাকেই নাকি জঙ্গলের ভৌতিক শব্দ শোনা যায়। সবচেয়ে ভয়ঙ্কর হলো মানুষের বাচ্চাও এরা শিকার করেছে বলে রেকর্ড আছে। নাম্বার 3, ক্যাসোয়ারি। দেখতে বড় আর সুন্দর পাখি হলেও আসলে পৃথিবীর সবচেয়ে ডেডলি বার্ড। শক্তিশালী পা আর ধারালো নখর দিয়ে মুহূর্তেই মারাত্মক আঘাত করে। অস্ট্রেলিয়ায় এই পাখির কারণে মানুষ মারা যাওয়ার ঘটনা ঘটেছে। এমন আরো প্রাণীর ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।